ও শোনা, তোমাকে আমি যতই ভুলতে চাই ততই তোমার পুরোনো স্মৃতিগুলা মনে পড়ে যায়। কি? তোমাকে আমি যতই ভুলতে চাই ততই তোমার পুরোনো স্মৃতিগুলা মনে পড়ে যায়। তুমি আর আমি পার্কে বসে কতই না বাদাম খেয়েছি। তুমি এখন অন্যজনের হয়েছে, তাতে কি হয়েছে? আর একটা বার চলে আসো না প্লিজ প্লিজ, আর একটা বার একসাথে পার্কে বসে বাদাম খাই। তোমাকে আর আমি ধরে রাখবো না, বাদাম খাওয়া শেষে তুমি চলে যাবে। আশায় আশায় রাইখা প্রিয়া দিল রে ধোকা।